বায়োকেমিকের যারা চিকিৎসা নিতে চান অথবা দিতে চান এবং আমার সঙ্গে ফেসবুকে যুক্ত হয়ে আছেন, তাদের উদ্দেশ্যেই সপ্তাহে আমি 3-4টা রোগ নিয়ে আলোচনা করব। আমার এই সপ্তাহে রোগের আলোচনা অথবা শুরু করেছি কাশি, অর্থাৎ ব্রঙ্কাইটিস, অর্থাৎ শ্বাসনালীর যত রকমের রোগ আছে আমরা 2টা রোগ আলোচনা করে ফেলেছি, সর্দি এবং কাশি। আজকে পুরাতন কাশি। বলে কাশির লগে আমরা পুরাতন কাশির পার্থক্যটা কী? দেখুন, কাশির রোগটা বড় জটিল। এটা কোনো নিজের রোগ নয়, অন্য রোগের উপসর্গ হিসাবে থাকে। তাহলে চলে আসি, পুরাতন বলতেই আমরা বুঝি যে কাশির দীর্ঘদিন ভোগের পরেও কোনো রকমের উপকার হয় না, অথবা দীর্ঘদিন ভুগতে হয়, কোনো ওষুধেই কাজ করে না। অর্থাৎ কাশি যেই কারণে হয়, রোগটা যদি আমরা ধরতে না পারি তাহলে চিকিৎসার বিভ্রাট। তাহলে কী কী ঘটনা ঘটে? দীর্ঘদিন যদি কাশি হয়, প্রথমেই কষ্টের সীমা থাকে না, অর্থাৎ আমাদের নানা রকমের ফুসফুসের ট্রাভেলস দেখা দেয়, শ্বাসকষ্ট দেখা দেয়, চিত হয়ে ঘুমাইতে পারি না এবং অনেকটা দুর্বলতা, অস্থিরতা, মাথা ঘোরা, তার সঙ্গে খুসখুসে জ্বরও থাকে, অর্থাৎ গায়ে গায়ে জ্বর। কিন্তু কিছুতেই কাশি কদিন পর পরে এটা বাড়ে, একটু কমে এবং ভালো হয় না। সেই কাশিকে আমরা বলবো পুরাতন কাশি অথবা ক্রনিক কফ। তাহলে চলে আসি, এটা আর কি কি হতে পারে? পুরনো কাশির অনেক সময় প্রস্রাব কমে যেতে পারে, তারপরে শ্বাসনালী শুকিয়ে যায়, তাতে করে কফ উঠে না এবং কাশতে কাশতেই এমন অবস্থা হয় অনেক সময় গলা ফেটে রক্ত বের হয়। তাই বলি যক্ষ্মা হয়েছে মনে করার কোনো কারণ নাই। কাশির সঙ্গে রক্ত যেতেই পারে, গেলেই যক্ষ্মা হবে সে কথা ঠিক নয়। যক্ষ্মা রোগের লক্ষণই আলাদা। তাইলে কি হলো? কষ্টের সঙ্গে প্রস্রাব কমে যায় এবং প্রস্রাবের বর্ণ কটু হয়ে যায় এবং অনেকটা লাল গরম হয়ে যায়। তারপরে অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়, তার সঙ্গে উদারতাও থাকতে পারে। দেখো, এ কোনো কাশির সঙ্গে উপসর্গ। ঠিক সেই হিসেবেই আমরা যদি ভাগ করি তাহলে আমরা বুঝতে পারবো প্রত্যেকটা রোগেরই 3-4টা স্টেপ আছে যেগুলি বায়োকেমিকে স্বীকার করে। অর্থাৎ আমরা 4th স্টেপ পর্যন্ত চিকিৎসা করতে পারি। তাহলে কী কী আমি একটু ধারাবাহিকভাবে বলে যাই। প্রথমেই যদি কাশি হয় তাহলে ফেরাম্পস দিয়ে ভালো হয়ে যাবে। দ্বিতীয়, কাশির যদি একটু বন্য হয়, কোষ্ঠকাঠিন্য হয় অথবা তার সঙ্গে অন্য কোনো সমস্যা থাকে তাহলে ক্যালমিও দিয়ে ভালো দিতে পারবে। তারপরের স্টেজটা 3য় স্টেজ, এটাকে বলবো ক্যালিসাল। 4র্থ স্টেজ কিছুতেই ভালো হয় না, আমরা ক্যালকেরিয়া সাল বা স্যালিসিয়ার কথা বলতে পারি। অনেক সময় ন্যাট্রামিউরও সেটা ঘটে যদি মনোকষ্ট নিয়ে কোনো রকমের কোনো কিছু হয়ে থাকে, যদি রোগ ভালো না হয়। দেখো, তাহলে 4টা স্টেপের কথা বললাম। তাহলে প্রথম স্টেজে 2-1 দিন কাশি থাকে, চলে যায়, সেই সময় ফেরাম্পস বা ক্যালিমিউর খেলে চলে যাবে। দ্বিতীয় স্টেজ হচ্ছে এটা গাঢ় হয়ে যাবে, কাশি হয়ে যাবে, কাশতে কাশতে কষ্ট পাবে, জিহ্বা সাদা হয়ে যাবে এবং কফের বর্ণও অনেকটা সাদা থাকবে, চটচটে থাকবে। ক্যালিসালপে আর একটু গভীরতা বেশি, গলায় শব্দ, নাকে শব্দ, অর্থাৎ নিঃশ্বাসের সঙ্গে ফুসফুসে শব্দ করবে। 4র্থ স্টেজ দিল এটা। এভাবে আমরা ওষুধ নির্বাচন করতে চলে আসি। আর কি হতে পারে? জল বা পানি খেতে কষ্ট হয়, কিছুতেই পানি খাওয়া যায় না, পানি খেলেই তার কাশি বাড়ে এবং অনেক সময় যেটা বললাম, কাশতে কাশতে রক্তের কথা বললাম, কাশতে কাশতে প্রস্রাব পর্যন্ত বেরিয়ে যায়। তাহলে এই সকল অবস্থা যদি এবং ফুসফুসে নানা রকম শব্দ থাকে বা শব্দ আমরা স্টেজগুলি শুনতে পাই এবং জটিলতা মনে করি, তাহলে আমরা পরীক্ষা করে দেখতে পারি, এক্স-রে অথবা ইসিজি করে বাকি অবস্থাটা কি তারা আমরা জানতে পারি। কিন্তু আমরা তো করি বায়োকেমিক চিকিৎসা, এত খবর লয়ে ডাক্তারি করা তো আমাদের পক্ষে সম্ভব। আমরা ঘরের রোগী অথবা আশেপাশে কেউ কষ্ট পাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে না, ডাক্তার দেখাবার আগেই এই সকল ওষুধ যদি আমরা প্রয়োগ করি তাহলেই অনেক সময় কঠিনতা থেকে আমরা রোগগুলি থেকে মুক্তি পেতে পারি। সেই হিসেবেই এই আলোচনা পুরাতন কাশি। তাহলে বুঝলাম যে কাশি সহজে ভালো হয় না এবং একটা কাশি আমি 6 বছর হয়তো দেখেছি, আমার হাতে হয়তো চিকিৎসা হয়েছে,
আমি হয়তো বায়োকেমিক দিয়ে চিকিৎসা করতে পারি নাই, কিন্তু আমি হোমিওপ্যাথিক দিয়ে চিকিৎসা করি। ঠিক এখানেও তাই, যদি এরকম দীর্ঘদিন রোগে ভোগে থাকে, আমরা যারা ডাক্তারি করি তাদেরকে বিভিন্ন রকমের শক্তি মাত্রার পরীক্ষা এবং মাত্রা প্রয়োগের উপরে জ্ঞান থাকতে হবে। আর আমরা যারা সাধারণ ডাক্তারি করি, আমরা 1 দিন 2 দিন বা 4 দিন বা 15 দিন দেখলাম পুরাতন কাশি ভালো হলো না, তাহলে আমি বলবো ডাক্তারের পরামর্শ হওয়া ভালো। কিন্তু ডাক্তারদের উদ্দেশ্যেই বলছি, প্রতিটা স্টেপ আপনাদের পাওয়ার, এবং আপনারা ফেল করলেই পাওয়ারে যাবেন। রোগটা সঠিক কী কারণে হয়েছে সেটা নির্বাচন করে যদি ওষুধ প্রয়োগ করা যায়, তাহলে ওষুধটা অনায়াসেই আমরা প্রয়োগ করতে পারি। তাহলে বুঝলাম পুরাতন কাশি, নানা রকমের ট্রাভেলস, মাথা ধরা থাকতে পারে, গায়ে গায়ে জ্বর থাকতে পারে, এবং অনেক সময় যে জ্বর বেশি হয়, তারপরে আমি এক্সরে কথা বললাম, তারপরে কাশির নির্বাচন হলে ওষুধের কথা এবার চলে আসে। তার আগে দুটো কথা বলে যাই। অর্থাৎ আমরা আসলেই অনেক কিছু জানার থাকে, হয়তো সংক্ষেপে আমরা কিছু বলি, অর্থাৎ তাড়াতাড়ি করে ওষুধ প্রয়োগ করার জন্য। আর ওষুধের মাত্রা তো বললাম 6x উপরে আমি এখন আপাতত কাউকে বলবো না কোনো মাত্রা প্রয়োগ করতে। কিন্তু যারা ডাক্তারি করবেন তারা কেস টেকিং পড়বেন, অনেকগুলো কেস টেকিং বই আছে বায়োকেমিকের, সেই বইগুলো পড়ে কেস টেকিং জেনে কীভাবে কাশির চিকিৎসা করবেন সেটাও বিস্তারিত, অথবা এক একটা ডাক্তার এক একভাবে চিকিৎসা করেছেন সেগুলো জানার চেষ্টা করবেন। আমি 2টা কথা বলেই আমি ওষুধে চলে যাব। কি? হেপাটাইটিসের অর্থটা কী? অর্থটা হচ্ছে লাঞ্চটা যদি শক্ত হয়ে যায়, প্রথমে লাঞ্চ তো নর্মাল থাকে, নর্মাল লাঞ্চ আমাদের যারা থাকে তাদের কোনো ট্রাভেলস নাই, সর্দি হলেও হয়তো একটু নাকে পানি পড়লো এবং ভিতরে কোনো শব্দই করলো না, গলার নিচে কোনো শব্দই গেল না। সর্দির সঙ্গে অনেক সময় কাশি থাকতে পারে, এবং সেই পাতলা কাশি আমরা বুঝি, গলাতে পানির মতন একটু পানি বেরোলো, কিন্তু দ্বিতীয়টা আমরা জানি। কিন্তু যখন শক্ত হয়ে যায় তখনই প্রবলেম হয়, অর্থাৎ তখন আর মনে হয় যেন লাঞ্চটা শক্ত হয়ে আছে, কিছুতেই কিছু কমে না। শক্তের পরে কি হয়? সাফোকেশন হয়, অর্থাৎ নিঃশ্বাস নিতে কষ্ট, কোনো রকমের অক্সিজেনের অভাবে অনেক সময় মৃত্যুমুখে অপতিত হইতে পারে সাফোকেশন যদি হয়ে থাকে কাশির সঙ্গে। এবং তারপরে কি হতে পারে? তারপরে হিমাঙ্গ, অর্থাৎ ঠান্ডা হয়ে যায় কাশি করতে করতে, অথবা কাশির শ্লেষা, তারপরে শ্লেষা প্রদান। প্রথম হলো কাশি, কাশির সঙ্গে হেপাটাইটিস বললাম, শক্ত হয়ে যাওয়া, শক্তর পরে নিঃশ্বাস নিতে কষ্ট, সাফোকেশন আমরা যেটা বলি, নিঃশ্বাস বদ্ধ হয়ে যাওয়া, কোনো রকমেই কিছু করতে না পারা, তারপরে হিমাঙ্গ, তারপরে অনেক সময় মৃত্যুমতো হয়। এছাড়াও শ্লেষা প্রদান অবস্থা হয়, অর্থাৎ শেষ মুহূর্তে অনেক সময় কাশি নরম হয়, অর্থাৎ কাশতে কাশতে কাশ উঠে এবং কফ বের হয়। নানা রকম জটিলতা থাকলেই আমরা বলবো পুরাতন কাশি, এবং চিকিৎসা এবং তার ওষুধগুলো কী। দেখো 2-3টে ওষুধের কথা মনে রাখলেই হয়। এতক্ষণ তো বললাম, আমরা প্রথমেই যদি দেখি দীর্ঘদিন কাশিতে ভুগছে এবং নানা রকমের ট্রাভেলস হচ্ছে, আমরা রোগও ধরতে পারছি না, তাহলে আমরা ক্যালিসাল্প দিয়ে শুরু করতে পারি। কীরকম? ক্যালিসাল্পের কপগুলো সবুজ বর্ণের, অথবা আমরা যেটা বলি হলুদ। ক্যালিমিরের কি বললাম? সাদা। এটা কি বললাম? হলুদ। আরও যদি গভীরতা হয় তাহলে একটু, অর্থাৎ সবুজ বর্ণের হয়ে থাকে। তারপরে অনেক সময় লাল বর্ণেরও হয়ে থাকে যদি রক্ত মিশ্রিত থাকে। তারপরে কি বললাম? এটার এই ওষুধের 3য় স্টেজের ওষুধ। কিন্তু আমরা যদি পুরাতন রোগী চিকিৎসা করতে চাই কাশি রোগের, তাহলে ক্যালিমিউটটা আমাদেরকে সঙ্গে রাখতেই হবে। না রাখলেই ওষুধের কার্যকারিতা অথবা উপকার পাওয়া যাবে না। আর মাত্রা তো আর ওষুধ তো বলেই দিয়েছি, 2টা করে 4টা দিনে 3বার 4বার করে খাবেন, অর্থাৎ পর্যায়ক্রমে খাওয়া যায়, একসাথেও খাওয়া যায়। গরম পানি দিয়ে খেলে তাড়াতাড়ি কাজ হয়। দিনে মিনিমাম 4বার করে প্রয়োগ করবেন, যখন আপনি বুঝতে পারবেন এটা ক্রনিক ডিজিজ। আমরা 27টা দিন বা 15 দিন খাওয়া যদি ভালো না হয়, তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা হয়তো আর চিকিৎসা করতে পারবো না, যারা আমরা পারিবারিক চিকিৎসা করি। আর যারা খালি বায়োকেমিকের উপরে ডাক্তারি করতে চান, তারা 4-5টা বই কিনে কেস টেকিং পরে ওষুধ প্রয়োগ করার চেষ্টা করবেন। আমি এই কথা বলছি না আপনারা ভালো করতে পারবেন। অযথা অনেক সময় রোগীকে কষ্ট না দিয়ে অন্য পাতিতে পাঠিয়ে দেওয়াই ভালো, যদি তা আপনার অভিজ্ঞতা বা কার্যকারিতাও যদি না বুঝতে পারেন। যাই হবে 2-3 দিনের ভিতরে বুঝতে পারবেন এই ওষুধ চলবে কি চলবে না, এবং কতদিন খাবে কি খাবে না সেটা নির্ধারণ হয়ে যাবে। এই যে কথা বললাম, এটার সঙ্গে আরেকটা ওষুধ না বললেই নয়। কেন? এই ওষুধের কার্যকারিতা করার জন্যেই ক্যালসিয়ামের প্রয়োজন হয়। এই কারণেই বলছি নিত্য ক্যালসিয়াম আমাদের খাওয়া উচিত, যারা বাচ্চা এবং যারা
বয়স্ক লোকেরা, অর্থাৎ মিনিমাম 2 বার করে অথবা না পারলে 1 বার করে আমাদেরকে এই ওষুধ সেবন করতে হবে। কারণ কাশির অভাবেই যত রোগের সৃষ্টি হয়, সেই কারণেই এই ওষুধের লগে ক্যালকেরিয়া ফস রাখতে হবে। আর শেষ ওষুধটা ক্যালকেরিয়া সাল্প, একেবারে শেষ পর্যায়ে যদি কোনো রোগী ভালো না হয় সেটাই ক্যালকেরিয়া সাল্প এবং সাইলেশিয়া প্রয়োগ করে রোগী সেবা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে চলে আসি, এই পুরাতন কাশি আপনাদের কাছে আর কষ্ট পাবে আমার বিশ্বাস হয় না। 2-1টা ফেল করতেই পারেন, 2-4 জন রোগী ফেল করাটা কোনো ব্যাপারই না, কারণ নানা সমস্যা মানুষের থাকে, আমরা বের করে আমাদের ওষুধগুলো প্রয়োগ করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। তাহলে আজকের এই পুরাতন কাশির আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।